राज्य सेंट्रल बैंक अफ इंडिया 5,000 बेसि शून्य पदे कर्मी नियोग करते चले प्रथम अपन एखे ट्रेनिंग है ट्रेनिंग चलाकालीन अपना स्टाइपेंड पा संगे अन्य भातागुलू अपना एखान पा तो कारा कि आवेदन करबें ट्रेनिंग कब शुरू होने आवेदन करते गले कि शिक्षागत योग्यता प्रयोजन रही है मासिक कत टाक स्टाइपेंड अपन के देवाउन्सगुल्लो कत टाक अपना पाबें यह संक्रांत विषय विस्तारित आज के भिडियो माध्यम जानिए देव जानिए दे रखे बंधु के बोले रखे हमारे चैनल नतून हमें चैनल के सबसक्राइब कर रखें परवर्ती आरोप चाकरी संक्रांत लेटेस्ट अपडेटगुल्लो सब आगे पावर जो भिडियो हमारे भिडियो की अति अवश्य एक लाइक करें और अपने बंधुद्ध बन के देखार जो तक इनफरमेशन देर जो भिडियो की बेसि बेसिटी शेयर करें हमारे व्हाट्सएप ग्रुप और टेलिग्राम ग्रुप लिंक भिडियो डिस्क्रिप्शन बक्स दिए रखे से क्लिक कर जॉइन हो जाए परवर्ती आरोप चाकरी संक्रांत लेटेस्ट अपडेटगुल्लो व्हाट्सएप ग्रुप और टेलिग्राम ग्रुपे पावर जो तो चल मंत्र बेसि कथा ना बढ़ी एके बारे अफिसियल विज्ञप्ति पहुंचे जाब तो बंधुरा एके अफिसियल विज्ञप्ति पहुंचे गए वन स्कैन देखते नियोग नोटिस सामने ओपन करी जो सेंट्रल बैंक अफ इंडिया के प्रकाशित होने देखते दादा से ह्यूमैन कैपिटल मैनेजमेंट एंड डिपार्टमेंट रिक्रुटमेंट एंड प्रोविशन डिविशन दे रही है फिनान्सियल इयर एखे रही है एंगेजमेंट अफ अप्रेंटिसशिप एक्ट अप्रेंटिस एक्ट 1961 फिनान्सियल इयर 2023-24 भिडियो शुक्र पूर्व ही आलोचना करी एखे अपन ट्रेनिंग प्रथम ट्रेनिंग करानों पर आने चाकरी नियोग ट्रेनिंग चलाकालीन अपनी एखे मासे स्टाइपेंड पा संगे अन्य भातागुलू पाबेन तो एखे को शिक्षागत योग्यता प्रयोजन रही है बाकी शिक्षागत योग्यता एखे थकते हैं कत टाकड़ी अपन स्टाइपेंड देा विस्तारित भिडियो माध्यम जानिए देव तो एखे देखते 5,000 शून्य पद एखे रही है आवेदन अलरेडी शुरू हो गए 20 मार्च 2023 के आवेदन शुरू होवेदन चलो 3/4/2023 अर्थात 3 एप्रिल 2023 पर्त आवेदन करते हैं डेट अफ ऑनलाइन एग्जामिनेशन अपने शुरू हो एप्रिल सेकेंड वीक थे इन्हें देखें दादा डिटेल्स अफ द वैकेंसीज कैटेगरी वाइज रीजन वाइज आर एज फॉलो तो एखे लोकेशन वाइज एखे दे रही है रीजनगुल नाम दे रही है कौन कैटेगरी कतगुल शून्य पद रही है सेगल एखे परपर दे रही है एखान एक बार अपना देखे नीते ऑफिशियली नोटिस लिंक भिडियो डिस्क्रिप्शन बक्से देखान डाउनलोड कर एक बार विस्तारित विषय देखे नहीं बुझे नहीं तरह एखे आवेदन करबें तो वेस्ट बेंगल मध्य कथा कथा रही है सेगल एक बार देखे नब हमें जेहतु वेस्ट बेंगल तई वेस्ट बेंगल एखान देखे नब तो अपने ये देखते सीएल नम्बर 27 एखे दे रही है वेस्ट बेंगल एखे 27 नम्बर सीएल नम्बर देखते कौन जैगाते रही है एखे क्योंकि दे रही है एखे प्रथम रही है दुर्गापुर रिजियन तपर रही है नर्थ कलकाता रिजियन साउथ कलकाता रिजियन एखे रही है बाकुड़ा रिजियन रही है जलपाइगुड़ी रिजियन रही है शिलीगुड़ी रिजियन और कोचबिहार रिजियने रही है कतगुलो शून्य पद रही है कैटागरिज एखे दे रही है एलिजिबिलिटी क्राइटेरिया एखे रही है 31 मार्च 2023 अनुजाई प्रार्थी को अवश्य एक भारतीय नागरिक होते हैं और आवेदन करते गले शिक्षागत योग्यता प्रयोजन सेगल क्योंकि रही है बयसटाओ एखे उल्लेख कर रही है एज डे एखे देखते दादा रही है मिनिमाम 20 बचर और मैक्सिमाम 28 बचर अर्थात 20 থেকে 28 বছর বয়সের মধ্যে আবেদন করতে পারবেন ক্যাটাগরি যে আপনারা এখানে বসে ছাড়গুলো পেয়ে যাবেন শিক্ষাগত যোগ্যতা এখানে রয়েছে যে কোনো শাখায় আপনাদেরকে স্নাতক হতে হবে এবং কম্পিউটারে অবশ্যই কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে কম্পিউটার চালানোর দক্ষতা আপনাদের থাকতে হবে এখানে ভ্যাকেন্সিজ কতগুলো রয়েছে সেগুলো এখানে রয়েছে 5,000 শূন্য পদ রয়েছে প্রথমে আপনারা দেখে নিয়েছি এখানে 5,000 শূন্য পদে নিয়োগ করানো হচ্ছে ট্রেনিং আওয়ারটা এখানে রয়েছে এখানে যেটা বলেছে শিক্ষানবিশকে প্রযোজ্য হিসেবে চাকরির প্রশিক্ষণ দেওয়া হবে কেরানি কর্মী হিসেবে এখানে দেখতে পাচ্ছেন ক্লারিক্যাল স্টাফ হিসেবে থাকবেন আপনারা আপনাদের ক্লারিক্যাল স্টাফ হিসেবে চাকরির প্রশিক্ষণ দেওয়া হবে সিলেকশন প্রসেসটা এখানে কি রয়েছে সেটাও আপনাদেরকে একবার জানিয়ে দেব উল্লেখিত পদে নিয়োগের ক্ষেত্রে প্রথমে প্রার্থীর যোগ্যতা অনুযায়ী আবেদনপত্র বাছাইয়ের পর আবেদনকারী প্রার্থীদের ডেকে নেওয়া হবে অনলাইন পরীক্ষার জন্য তারপর যোগ্য প্রার্থীদের ডেকে নেওয়া হবে ইন্টারভিউ এবং পার্সোনালিটি টেস্টের জন্য সবশেষে আবেদনকারী জমা করা নথিপত্রের ভেরিফিকেশন এবং সফল প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষা করে চূড়ান্ত প্রার্থী তালিকা তৈরি করা হবে এরপর সফল এবং যোগ্য প্রার্থীদের হাতে সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে অ্যাপ্রেন্টিসশিপ অর্থাৎ শিক্ষানবিশ পদে প্রশিক্ষণের নিয়োগপত্র তুলে দেওয়া হবে তবে নিযুক্ত শিক্ষানবিশকে দেশের যেকোনো প্রান্তে সেন্ট্রাল ব্যাংকের একাধিক শাখায় নিযুক্ত করা হতে পারে এক্ষেত্রে প্রশিক্ষণের মেয়াদ 1 বছর থাকবে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন দ্যাট ইজ পিরিয়ড অফ এঙ্গেজমেন্ট শ্যাল বি 1 ইয়ার 1 বছরের জন্য আপনাদের এখানে শিক্ষানবিশ থাকবে অর্থাৎ প্রশিক্ষণ দেওয়া হবে 1 বছর স্টাইপেডটা এখানে দেওয়া রয়েছে ব্রাঞ্চ স্টাইপেড এবং ডাইম অ্যালাউন্সগুলো এখানে দেওয়া রয়েছে রুরাল বা সেমি আরবানের ক্ষেত্রে 10,000 টাকা এখানে পার মান্থ আপনাদেরকে দেওয়া হবে সঙ্গে অন্য অ্যালাউন্স আপনারা এখান থেকে পাবেন 225 টাকা অর্থাৎ যাতায়াত খরচ আরবান ব্রাঞ্চের ক্ষেত্রে এখানে রয়েছে 12,000 টাকা পার মান্থ স্টাইপেন্ড আপনারা পাবেন সঙ্গে যাতায়াত খরচ এখানে 300 টাকা রয়েছে মেট্রো ব্রাঞ্চের ক্ষেত্রে এখানে বলেছে 15,000 টাকা পার মান্থ স্টাইপেন্ড পাবেন সঙ্গে আরও যে অ্যালাউন্স রয়েছে বা যাতায়াত খরচ সেটা আপনারা 350 টাকা এখান থেকে পাবেন বয়সের ছাড়গুলো এখানে রয়েছে ক্যাটাগরিজ আপনারা এখান থেকে বয়সের ছাড়গুলো পেয়ে যাবেন শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব প্রার্থীদের ক্ষেত্রে এখানে 5 বছর বয়সের ছাড় রয়েছে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস প্রার্থীদের জন্য এখানে 3 বছর বয়সের ছাড় রয়েছে
PWBD প্রার্থীদের ক্ষেত্রে এখানে 10 বছর বয়সের ছাড় রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস বা এক্সামিনেশন ফিসগুলো এখানে উল্লেখ করা রয়েছে। ক্যাটাগরি যেখানে দেওয়া রয়েছে কোন ক্যাটাগরি কত টাকা করে আবেদনের ফিস বা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে 400 টাকা প্লাস জিএসটি। শিডিউল কাস্ট শিডিউল টাইপ এবং অল ওমেন প্রার্থীদের ক্ষেত্রে এখানে 600 টাকা প্লাস জিএসটি দিতে হবে। আদার ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে 800 টাকা প্লাস এখানে জিএসটি আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো বন্ধুরা আশা করছি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরিবর্তে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা দেখা হবে পরে ভিডিওতে। ততদিন পর্যন্ত থাকবেন সুস্থ থাকবেন আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। অল বাংলা স্টুডিও ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।